আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, পাখি প্রেমিক ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো আছে আপনার পোষা পাখিটা। শীত চলে এসেছে, আর শীত চলে আসা মানে পাখি প্রেমিকদের জন্য এক আতঙ্ক। শীত মানেই আতঙ্ক নয়। আমরা অনেকে আছি যারা শীতের সময় অনেক তথ্যের অভাবে অর্থাৎ অনেক জ্ঞানের অভাবে তার প্রিয় পাখিটিকে চোখের সামনে ঝরে যেতে দেখি, মরে যেতে দেখি, যা আমাদের জন্য আসলে খুব বেদনাদায়ক এবং কষ্টের। তো শীতের সময় কিছু যত্ন করলেই, একটু বাড়তি কেয়ার করলে দেখা যায় আপনার শখের পাখিটি আপনার কাছে চিরজীবনের জন্য বন্ধু হিসেবে থেকে যেতে পারে। আপনার চোখের সামনে তার অকাল মৃত্যু আপনাকে দেখতে নাও হতে পারে। আমরা অনেকে আছি যে ঠান্ডা লাগলে অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করে থাকি, কিন্তু আসলে একটা ব্যাপার মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার পাখিতে যে কারণে ঠান্ডা লাগছে সেই কারণটা যদি আপনি দূরীভূত না করেন, তাহলে কিন্তু অ্যান্টিবায়োটিক কোর্সটা করানোর পরেও আপনার পাখির আবার ঠান্ডা লাগবে এবং আবার পুনরায় অসুস্থ হবে, এবং বারবার অ্যান্টিবায়োটিক প্রয়োগের ফলে সে আর অ্যান্টিবায়োটিকের বিষক্রিয়ার ফলে সে হয়তো প্রাণ হারিয়ে ফেলতে পারে, অথবা তার ভবিষ্যৎ যে প্রজনন ক্ষমতা সেটা হ্রাস পেতে পারে এবং তার শরীরে বিভিন্ন ধরনের জটিলতা দেখা দিতে পারে, হয়তো সে প্যারালাইজড হয়ে যেতে পারে। অতএব এই শীতে আপনি যদি ওর কিছু বাড়তি যত্ন নিন, তাহলে হয়তো দেখা যেতে পারে যে এই শীতে ফলে তার ভিতরে কোনো প্রকার সমস্যার সৃষ্টি হতে পারে না। তো আমরা সেরকমই একটা কৌশল বা উপায় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে বিষয়টা আমরা প্রায় 80% মানুষই অবহেলার সাথে দেখে থাকি, যে আমরা আসলে পাখিকে এই শীতে খাবার তেল প্রোভাইড করি না, অর্থাৎ তার খাবারে কোনো তেল দিই না। এই খাবারে যদি আমরা তেলটা ব্যবহার করি, এমনকি সেই খাবার থেকে যদি সে এই তেলটা গ্রহণ করে, তার শরীরে একটা বাড়তি তাপ উৎপাদন হবে এবং কি তার শরীরে একটা এনার্জি সৃষ্টি হবে, যেটা তাকে শীতের সাথে বেঁচে থাকতে সহযোগিতা করবে, এবং শীতের ফলে তার যে ধরনের সমস্যাগুলো দেখা দেয়, ঠান্ডা, জ্বর, কাশি বা ডায়রিয়া, নিউমোনিয়া, সেগুলো থেকে সে বেঁচে থাকতে পারবে। এই জন্য আমাদের সকলের উচিত যে যখন আবহাওয়া কিছুটা ঠান্ডা থাকে তখন খাবারের সাথে তেল ব্যবহার করা, অর্থাৎ পাখির খাবারের তেল। এই তেলটি যদি আপনি নিয়মিত ব্যবহার করেন, তাহলে দেখা যায় পাখির পালকগুলো খুব ঝরঝরে হবে এবং ওর শরীরের ভিতরে একটি মোলায়েম ভাব চলে আসবে, যার ফলে তার এগ বাইন্ডিং, অর্থাৎ আমরা যে অনেক সময় দেখি যে মহিলা পাখিগুলো ডিম পাড়ার আগ মুহূর্তে তার ডিম্বাশয়ের ভিতরে ডিমটা এটকে যায়, অর্থাৎ ডিমটা বের হয় না, ওখানে ফিক্সড হয়ে যায়, পরবর্তীতে পাখিটা মারা যায়। তো এই ধরনের সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে না, ভিতরে একজন লুব্রিকেন্টের মতো সৃষ্টি হয় এই তেলটা খাওয়ার ফলে। তো আমরা তেলটা তো ওকে পানির সাথে দিতে পারবো না, কারণ তেলটা যদি আমরা পানির সাথে দিই তাহলে সেই পানিটা তারা সঠিকভাবে গ্রহণ করবে না, কারণ পানির স্বাদটা চলে যায়। আর সাধারণত মুরগি অনেক পানি খেলেও কবুতর, কোকাটেল, লাভ বার্ড, ঘুঘুস, এই ধরনের পাখিগুলো সাধারণত পানি কিন্তু কম খায়, অতএব তার পানি খাওয়ার মাত্রা কমে যায়। আর এর মধ্যে পানির ভিতরে তেল দেওয়া হয়, তাহলে তো সে অবশ্যই সে পানির যুক্ত তেলটা খাবে না। আর শীতে তো এমনিতে পাখি কম পানি খায়, সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো তার খাবারের সাথেই আমরা বাড়তি তেলটা অ্যাড করে দিতে পারি। এখন আমরা যে তেলটা কোন তেলটা ইউজ করব সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। সেক্ষেত্রে আমরা অবশ্যই অলিভ অয়েলটা ব্যবহার করব। শীতকালে আমরা অলিভ অয়েলটা প্রেফার করি। অলিভ অয়েলটা শরীরটাকে গরম রাখতে সহযোগিতা করে এবং কি খাবারটাকে অনেক ঝরঝরে এবং প্রাণবন্ত করে তোলে। তো প্রথমে যেটা করতে হবে, আপনাকে অবশ্যই যে তেলটা সংগ্রহ করবেন সেটা হলো এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা সবচেয়ে ভালো, এটা মানুষ হিসেবে খেতে পারে, যদিও এটা প্রাইসটা কিছুটা হাই। যদি সেই ক্ষেত্রে আপনি মনে করেন যে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা আপনার রেঞ্জের, আপনার বাজেটের বাইরে, তবে আপনি এক্সটার্নাল ইউজের জন্য ওই নর্মাল যেটা স্কিন কেয়ারের জন্য সাধারণত ইউজ করে সেটাও অনেকে দিয়ে থাকে, তবে সবচেয়ে ভালো হয় এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা ব্যবহার করা। আমি আজকে আপনাদেরকে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা আমার সিড মিক্সের সাথে কীভাবে মিক্স করছি সেটা আমি দেখাবো। আর এই বিষয়টা তেলটা অ্যাড করার পূর্বে অবশ্যই যে জিনিসটা আপনি সতর্কতার সহিত করবেন সেটা হচ্ছে আপনার সিড মিক্সগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, জীবাণুমুক্ত এবং ফাঙ্গাস মুক্ত হতে হবে, এবং কি আপনাকে শতভাগ নিশ্চিত হতে হবে যে আপনার খাবারের সাথে কোনো বাড়তি ধুলোবালু বা কোনো ময়লা নেই। কারণ তেলটা আমরা অ্যাড করার ফলে খাবারটার মধ্যে একদম তৈলাক্ত ভাব চলে আসবে, যার ফলে যদি এর ভিতর বালু বা অন্য কোনো ধরনের ডাস্ট থেকে থাকে তাহলে খাবারটা কিন্তু অনেক বেশি খারাপ হয়ে যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন ঝরঝরে খাবার নিতে হবে। সেই ক্ষেত্রে আপনার যদি বাজার থেকে কিনে আনেন, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে খাবারটাকে আপনি ভালো করে ঝেড়ে নিতে পারেন। আমার পরবর্তীতে এই খাবারটা কিভাবে আপনি পাখিকে প্রোভাইড করবেন, কিভাবে করলে খাবারের সাথে ফাঙ্গাস যুক্ত হবে না এবং আপনার পাখি
পাখি সালমোনেলা এবং মাইক্রোফাঙ্গাস টক্সিন এই ধরনের সমস্যা থেকে বেঁচে থাকতে পারবে। আমি পরবর্তী ভিডিওতে সেটা দেখাবো। যেহেতু আজকের ভিডিওর টপিকস হচ্ছে শীতে পাখির খাবার তেল, তো অতএব আমি আজকে শুধু ওই তেলের বিষয়টাই ফোকাস করব। এখন আমি আমার সিড মিক্সটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি সিড মিক্সটা একটা ভালো শুকনো পাত্রে ঢালবো। আমার যেহেতু এখানে কম পরিমাণ পাখি আছে, অতএব আমি আমার প্রয়োজন অনুযায়ী পাখির জন্য খাবার গুলো ঢেলে নিচ্ছি পাত্রে। এমনকি আমার খাবারগুলো অবশ্যই খুব সুন্দর এবং ঝরঝরে। আমি প্যাকেটজাত খাবারই ব্যবহার করে থাকি। এই ক্ষেত্রে আমার আসলে বাড়তি সেই কষ্টটুকু করতে হয় না। যেহেতু আমার এখানে খাবার পরিমাণটা কম লাগে, সেই ক্ষেত্রে আমার খাবারগুলো খুব ঝরঝরে এবং পরিষ্কার। আমার যেহেতু কম খাবার লাগে, সেই কারণে আমি প্যাকেটজাত খাবারই কিনে আনি। যদিও বা সেটা বাজারে খোলা খাবার চেয়ে একটু প্রাইসটা বেশি হয়, কিন্তু তারপরও এটার ভিতরে অনুপাত মানে রেশিওগুলো, খাবার যে সিটগুলো রেশিওগুলো খুব ভালো অনুপাতে রয়েছে, যেগুলো শীতের সময় খুবই কার্যকরী। সাধারণত শীতে আপনার তেল বীজগুলো বেশি ব্যবহার করা হয়। অনেকে এখানে ধরুন সরিষা দানাটা বেশি ইউজ করতে বলে, অনেকে আবার আপনার গুজি তিলটা বেশি ব্যবহার করে। তো এই ধরনের মিক্সগুলো এখানে দেখলাম বেশ ভালো পরিমাণে আছে, তাই আমি বাড়তি হ্যাসেল বাঁচানোর জন্য আমি প্যাকেটজাত খাবার নিয়ে এসেছি। আমার খাবারটা আসলে খুব ভালো। আমি এখন এই খাবারটা কিভাবে আসুন দেখি আমরা কিভাবে খাবারে তেলটা কি পরিমাণ মিক্স করতে হবে সেটা আপনাকে দেখাচ্ছি। যেহেতু আমার পাখির পরিমাণ কম, আমার কম খাবার লাগে, সেক্ষেত্রে আমি আমার পরিমাণ মতো খাবার নিচ্ছি এবং সেখানে আমি আমার কিনে আনা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, যেটা মানে সরাসরি আমি ওটা খাবারের ভিতরে কি পরিমাণ কিভাবে করি সেটাই আমি এখন আপনাকে দেখাবো। চলেন দেখি। এখন আমরা মিক্স করার সময় এসে গেছে। এখন আমরা মিক্স করব কিভাবে খাবারটার সাথে কি পরিমাণে এবং কতটুক তেল দিতে হবে। এটা আসলে অনেকটা হচ্ছে আপনাকে এই মেজারমেন্টটা করতে হবে। আপনার খাবারের সাথে আপনি কতটুকু পরিমাণ তেল ব্যবহার করবেন, কতটুকু পরিমাণ তেল ব্যবহার করলে আপনার খাবারটা একবার বেশি তৈলাক্ত হয়ে যাবে না, আবার বেশি ড্রাই হবে না। এবং এখানে সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে নজর রাখতে হবে, সেটা হচ্ছে আপনাকে এনশিওর করতে হবে যে আপনার প্রতিটা সিডের সাথে যেন অয়েলটা ভালো করে লেগে যায়। অর্থাৎ আমরা অনেক সময় চলেন দেখি এখন চলেন আবার দেখি আমরা যে পাত্রটা নিয়েছি সেই পাত্রটা আমরা সম্পূর্ণভাবে পরিষ্কার করে নিয়েছি। এবং কি পাত্রটা অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন পাত্রটা যেন শুকনা হয় এবং কি জীবাণুমুক্ত হয়, কারণ শুকনা না হলে কিন্তু আপনার সকল পরিশ্রম বৃথা হয়ে যাবে। আর এই তেলটা কিন্তু অনেক বেশি আপনার ডাস্টকে ক্যারি করে, অতএব আপনার সম্পূর্ণ ধুলোবালি মুক্তভাবেই জীবাণুমুক্তভাবে কাজটা আপনার সম্পাদন করতে হবে। আমার প্রয়োজনীয় মানে যতটুকু প্রয়োজন অতটুকু খাবার দানা আমি নিয়েছি পাত্রে, এবং সেগুলো খুব ঝরঝরে এবং পরিষ্কার। এবং অনেক বাইরের খাবারগুলোতে সাধারণত দেখা যায় যে অনেক সময় পোকামাকড় থাকে, ছোট ছোট পিঁপড়া বা পোকা থেকে থাকে, যেগুলো আসলে পাখির এই স্টোমাকে প্রবেশ করলে মাইক্রোটক্সিন নামক এক ধরনের সমস্যা সৃষ্টি হয়। পরবর্তীতে লিভার ফাংশন খুব বাধাগ্রস্ত হয় এবং একসময় অবহেলার কারণে লিভার ফেলিওর হয়েও পাখির খুব বিপদ হতে পারে। অতএব এই বিষয়গুলো আপনি খুব বেশি লক্ষ্য রাখবেন। সাধারণত আমরা যারা খাঁচায় পাখি পুষে থাকি তাদের পাখিগুলো এই ধরনের সমস্যাগুলোতে ভুগে থাকে। আর সালমোনেলা রোগের প্রথম যে কারণটা হয় সেটি হচ্ছে গিয়ে আপনার দূষিত খাবারের কারণে কিন্তু সালমোনেলা রোগটা হয়ে থাকে। এখন আমরা দেখাবো যে কতটুকু পরিমাণ তেল আমি আমার এই খাবারগুলোতে ব্যবহার করছি। আপনি আপনার প্রয়োজন মানে যতটুকু আপনার খাবার পাখিকে দিয়ে থাকেন সেই অনুপাতে আপনি এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা ব্যবহার করবেন। বাজারে সাধারণত কয়েক ধরনের অলিভ অয়েল পাওয়া যেয়ে থাকে। একটা হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, আরেকটা হচ্ছে শুধু ভার্জিন অলিভ অয়েল, আরেকটা হচ্ছে অনলি স্কিন কেয়ার জন্য শুধু অলিভ অয়েল। তো এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটার প্রাইসটা বেশি হলেও কিন্তু এটা কিন্তু খাবারের জন্য, সাধারণত খাবারে আমরা যে সালাতের ড্রেসিং হিসাবে যে ব্যবহার করে থাকি আমরা সেই এই তেলটা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। আর সাধারণত যেটা আমরা এক্সটার্নাল ইউজের জন্য ব্যবহার করি সেটা হচ্ছে শুধুমাত্র অলিভ অয়েল। ওটা আমরা ব্যবহার করে থাকি শুধু আমাদের এক্সটার্নাল ইউজের জন্য। তো অনেকেই আছে যারা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা কিনতে পারেন না প্রাইজের কারণে, তারা নর্মাল তেলটা দিয়েও আসলে মানে ঠেকার কাজটা সারতে পারেন আর কি, বলতে পারেন যে কোনো মধ্যে আর কি হলো। তো যাই হোক, এখন আমরা তেলটা আমাদের অনুপাতে দানাগুলোর মাঝে ছিটিয়ে দিব।
এবং অবশ্যই লক্ষ্য রাখবো যেন তেলটা আবার বেশি না হয়ে যায়। এমনও যাতে না হয়ে যায় যে খাবারগুলো জরা বেঁধে যায়, আবার এমনও যাতে না হয় যে কিছু খাবার তেলটা লাগলো আবার কিছু খাবারে মোটেও লাগলো না। আমরা খুব ভালো করে আমাদের হাতের সাহায্যে তেলটাকে পুরো সবগুলো খাবারের সাথে ভালো করে মিক্স করে নিব। খুব ভালোভাবে মিক্স করাটাই এখানে সবচেয়ে বড় দায়িত্ব, কারণ এখানে এটা একটা খুব এখানে তেলটাই হলো মানে তেলটা মিক্স করাটাই হলো এখানে একটা বড় ধরনের কৌশলের বিষয়। তেলটা যদি খুব সুন্দরভাবে মিক্স করা যায় তাহলেই আসলে আপনার এই প্রচেষ্টাটা সার্থক হয়। শীতে যদি আপনি প্রতিদিনই খাবারের সাথে এই তেলটা দিতে পারেন তাহলে দেখবেন যে আপনার পাখির খুব সহজে ঠান্ডা লাগছে না, এবং পাখির তার পারফরমেন্স আগের চেয়ে অনেক বেশি হয়ে গেছে, এবং পালকগুলো আগের চেয়ে অনেক শাইন করবে, ঝরঝরে হয়ে থাকবে। আপনি নিজে লক্ষ্য করতে পারবেন যে পাখির মধ্যে একটা প্রাণবন্ত ভাব চলে এসেছে, অর্থাৎ পাখির শরীরে একটা আলাদা ধরনের মানে আপনার তেজস্ক্রিয়তা লক্ষ্য করবেন, একটা তৈলাক্ততা চলে আসবে লোমগুলোতে, পাখির পালকগুলোতে। আসলে এই তেলটা কিন্তু খুবই উপকারী। আপনারা হয়তো অনেকে জানেন যারা এই ধরনের রেস দিয়ে থাকে, তারা কিন্তু রেসের পূর্বে তাদের পাখিদেরকে বিভিন্ন ধরনের তেল এভাবে প্রোভাইড করে থাকে। তো আমাদের যাদের ঘরে ছোট ছোট পাখি রয়েছে তারা যদি শীতে এই খাবারের সাথে এক্সট্রা তেলটা ব্যবহার করি, অবশ্যই আপনার পাখি এই শীতকে মোকাবেলা করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত থাকবে, এবং তার বডিটা সম্পূর্ণ ফিট থাকবে, এবং সহজে সে ঠান্ডা জ্বর বা এই ধরনের শীতে কাবু হয়ে যাবে না। তো এইভাবে আপনার তেলটা যখন পরিপূর্ণভাবে মিক্স করে ফেলবেন, আপনার খাবারটা যখন প্রস্তুত হয়ে যাবে তখন আপনি আপনার প্রয়োজন মতোভাবে এই খাবারগুলো আপনার পাখিগুলো দিতে পারেন। এখন আপনি এই খাবার দেওয়ার সময় আপনি অবশ্যই যে জিনিসটা আরও ভালোভাবে লক্ষ্য করবেন, আপনি কিন্তু পরিষ্কার পাত্রে খাবারটা দিতে হবে। আর তেলটা দেওয়ার সময় আপনি একবারে খাবার তেলটা ঢেলে দিবেন না, এই কিছুক্ষণ পর একটু ফোঁটা ফোঁটা করে তেলটা দিবেন, এমনকি নেড়েচেড়ে উপরের সিটগুলো নিচের সিটগুলো উপরে এনে ভালো করে সর্বত্র মিক্স করে নেবেন, এবং কি তেলটা দেওয়ার পরে নিজে হাতে ধরে দেখবেন যে আসলে সবগুলো তেলে মোটামুটি ভালোভাবে তেলটা লেগেছে কিনা। বারবার এটাই লক্ষ্য রাখবেন, কারণ তেলটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু পাখি খেতে চাইবে না। এই জিনিসটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর আপনার পাখির খাবারে মানে মাখো মাখো একটা থাকতে হবে, যে প্রতিটা দানার মধ্যে একটু তেল লেগেছে। তাহলে যখন মনে করবেন যে সবগুলো আপনার খাবারে সবগুলোতেই তেলটা লেগে গেছে, তখন আপনি আপনার খাবারগুলো আপনার পাখিকে প্রোভাইড করতে পারেন। আর এইভাবে যদি প্রতিদিনই আপনি করেন তাহলে আশা করি আপনার পাখি এই শীতে অন্যদের পাখির তুলনায় অনেক বেশি ভালো পারফর্ম করবে এবং অনেক ভালো প্রাণবন্ত থাকবে। এবং আমি এই কথাটাও বারবার আপনাকে স্মরণ করিয়ে দিই যে ডিম আটকে যাওয়ার যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু যদি আপনি নিয়মিত এইভাবে আপনার পাখিকে তৈল খাওয়ান, এমনকি যদি বর্ষার সিজনও খাওয়ান, তাহলে কিন্তু এই সমস্যাটা আপনার খাঁচায় বা খামারে দেখা দিবে না। তো এইভাবেই আপনি খাবারটা প্রস্তুত করবেন এবং শীতে এইভাবে আপনার তেলটি দিতে পারেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে, লাইক দিয়ে রাখবেন, আপনার কমেন্ট করে আপনার মতামত জানাবেন। চ্যানেলটার সাথে যদি আপনি থাকেন আশা করি আপনার অনেক বেশি উপকার হবে, যেটা হয়তো বা আপনি অন্য কোনো চ্যানেল থেকে পাননি ইতিপূর্বে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।